হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢেকুর তোলানোর আর একটা ইজি টেকনিক। তো তোমরা বেবিকে এইভাবে একটু নিচু করবে এবং এইভাবে ধরে এরকম কাপ শেপ বানিয়ে হাতকে দেখবে খুব তাড়াতাড়ি ঢেকুর উঠে যাবে। তো এই টেকনিকটা তোমরা ইজি অ্যাপ্লাই করতে পারো তোমাদের নিউবর্ন বেবিদের সাথে, এবং এতেও যদি না ওঠে তারপর তোমরা এইভাবে কিছুক্ষণ ঘোরাতে পারো এবং ভালো করে ধরে নেবে। এরকম 2 থেকে 3 বার করার পরে 2 থেকে 3 মিনিটে ঢেকুর উঠে যাবে। একবার ট্রাই করতে পারো।